Ashit Samdosha, DJ Bapi, Dusha 1 number 4. তোরা তোরা মায়ের কাছে সন্তান তোরা জল খেতে চেয়েছিস, আমি জল দিতে পারলাম না বাবা। জল যে সব পড়িয়ে গিয়েছে ক্ষণকাল অপেক্ষা কর বাবা, আমি যাব ওই সরোবরে এক কলসি জল নিয়ে ফিরে আসবো বাবা। দাঁড়াও দাঁড়াও। ওগো মা, তুমি তো একদিন বলেছিলে মা যদি কখনো সন্তানদের মুখে অন্যের থালা তুলে দিয়ে যদি যাই ওই যমুনার ঘাটে জল আনিতে, তবে সেই সন্তানদের নাকি বিপদ হয় মা। বলিস না, বলিস না বাবা, বলিস না। মায়ের কাছে এমন কথা বলিস না, আমার যে কোনো উপায় নেই বাবা। তোরা মায়ের কাছে জল খেতে চেয়েছিস, আমি মা হয়ে জল দিতে পারলাম না, তাই তো আমি চললাম জল আনতে বাবা। ভাই জানিস আজ আমরা অনেক কিছু খেয়েছি, তো আমারও ভীষণ জল পেতে আসা পেয়ে গেছে, বুঝতে পেরেছিস? তাই মা যতক্ষণ না আসে এক কাজ করি, শোন আজ তুই এই পর্যন্ত খাবি, আমি এই পর্যন্ত খাবো, কেমন? দেখ দুষ্টুমি করিস না, আমি একটু বেশি খাবো। ওই জন্য আমি মাকে বলেছি আমি এক থালা আমাদের কারোর খেতে দেবে না সবসময়। আজ একটা কথা বলি শোন, তুই মাছের লেজা খাবি, আমি খাবো মোড়ে, কেমন? কিন্তু আজ কেন বলতো জানিস? আজ মা বোধহয় তরকারিতে ভীষণ ঝাল দিয়েছে, তাই না? আজ খাবার সাথে সাথে এত বুকের যন্ত্রণা হচ্ছে না, বুঝতেই পারছি না কি হচ্ছে। বলতে পারো এই পান্তা ভাতকে আমার বুকের ভিতরটা কেমন চলে যাচ্ছে গো দাদা। দাদা গো, আমাদের সারা শরীরটা কেমন জ্বালা করছে গো দাদা। আজ হয়তো ওই মা তরকারিতে না ভীষণ ঝাল দিয়ে ফেলেছে, ওই জন্য হয়তো যন্ত্রণা করছি। তুই চিন্তা করিস না ভাই, আজ তোর বুকের ভিতরে যন্ত্রণা করছে, তাই না? আমি হাত বুলিয়ে দিচ্ছি রে। আজ তোর বুকের ভিতরে যন্ত্রণা হচ্ছে, আমারও না আস্তে আস্তে বুকের ভিতরে তীব্র যন্ত্রণা অনুভব করছে রে। আজ কি হয়েছে বলতো? আমি তো কিছু বুঝতে পারছি না। অন্যদিন তো মা আমাদের খেতে দেয়, ওই কোনোদিন তো এমন বুকের ভিতরে জ্বালা যন্ত্রণা করে না, আজ কেন এত জ্বালা যন্ত্রণা করছে? আর তো মনে হচ্ছে আমার মনে হচ্ছে মা আমাদের খাবারের তালায় বেশি বেশিয়ে দিয়েছে। আমার বলিস না ভাই, বুঝি আমাদের গর্ভধারিণী মা মা ওই ছেলেদের মুখে কোনোদিন বিষ তুলে দিতে পারে না রে ভাই। আমিও জানি না রে আজ কেন বুকের ভিতরে এত বিষের যন্ত্রণা। আমার যেন মনে হচ্ছে না আমরা কোনো গরল পান করেছি। পিতা আরে বিষের জ্বালা দাদা আজ বড় জ্বালা গো। আজ জ্বালা সহিতে না পারে ও মাতা একবার দেখা দাও, পিতা একবার দেখা দাও। ভাই আজ আমার করিস না, আজ কি হয়েছে তোর? ভাই আমার জীবন থেকে কিছু হতে দেব না রে। মাতা একবার এসে দেখো, পিতা একবার এসে দেখো, মাতা একবার এসে দেখো। আর এই কোথায় আছো ও মোর মাতা গো? একবার এসে দেখো মাতা, একবার দেখা দাও ও পিতা, একবার দেখা দাও।
বিয়ে তুলে দিয়েছে। মাতা একবার এসে দেখো শোনো মা, ও মাতা একবার এসে দেখো। আর বিষেরি জ্বালা বড়ই জ্বালা গো, জ্বালা সহিতে না পারি। ও মাতা একবার দেখা দাও, মাতা একবার দেখা দাও। বিষের জ্বালা আজ তোর কিছু হবে না, বড় আমি যাচ্ছি রে জ্বালা গো। ও মাতা একবার এসে দেখো। আজ কিছু বল না, বললো রে ভাই, বল না। একবার এসে আজ তোর কোথায় কষ্ট হচ্ছে বল না। আমি যার পাচ্ছি না। আজ আমার কথা বলিস না ভাই, আমার তুই শোনা ভাই, আমার কথা বলিস না ভাই, আমার কথা বলিস না। দাদা গো, আমার যে যাওয়ার সময় হয়ে এসছে গো দাদা। এমন কথা বলিস না ভাই, আসছে দেখ না। আমি আর সহ্য করতে পারছি না গো দাদা। এমন কথা বলিস না ভাই। বিদায় ভাই, বিদায় চম্পক নগরের বোঝাবাসী গণ। আজ বিদায় আমার বাল্যবেলার খেলার সাথী, বিদায় আমার ঘরের অর্ধাঙ্গিনী, ভাই বিদায় আমার ঘরের জন্মদায়িনী। মা, একটিবার জন্য এসে দেখো না মা, আমার 6-6টি ভাই যে আছে কালের কবলে তোমার হস্তের অরন্ধরি পূজার বান্দা ভক্ষণ করি। আজ একটিবার জন্য এসো না মা, একটিবারের জন্য এসো না। আজ বলো না মা। তুমি তো মাতা, আজ যে পুত্র সন্তান তোমার কাছে ভক্ষণ করার জন্য চাইলো ক্ষুধার আহার, আজ কিনা সেই ভুক্কার আহারে তুমি কিনা 6-6টি পুত্র সন্তানের হাতে তুমি তেমন ভাবে বিষের ঢালা ধরিয়ে দিলে মা। বলো না মা, আমরা 6-6টি ভাই তো তোমার কাছে কোনোদিন কোনো অপরাধ করিনি, তুমি কেন বলো না আজ বিষের আহার তুমি আমাদের ভক্ষণ করিতে দিলে? ওই জন্য তুমি জলানিবার ছলনা করে চলে গেছো, আর আমরা এবারে 6-6টি ভাই বিষের জ্বালায় না সহ্য করতে পারে আমার 5 হাই যায় দুলাই লুটিয়ে। তুমি বোঝো না এই পাথর ভাঙা যন্ত্রণার কথা, তুমি বোঝো না বুকের ভিতরে হৃদয় ভাঙা কষ্ট, বলো না মা। আজ পাথর ভাঙা শব্দ শুনেছ, মাগো শুনেছ কি পেতে আজ 6-6টি মরে গেছে আমার। আমি যে বড় দাদা, আমার বুকের ভিতরে যে হৃদয়টা, সেই হৃদয়টা যে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে মা। হৃদয় আমার ভেঙে গিয়ে বেজে উঠে আজ বেজে ওঠে পাথর ভাঙা শব্দ শুনেছ, শুনেছ কি পেতে হৃদয় আমার ভেঙে গিয়ে
আজ ভাইরা হারালো যে প্রাণ। কালের কি অহংকারে হারালো জীবন, বিষের ডালি হাতে দিল জননী কেমন। মা কালের কি অহংকারে ভরালো জীবন, বিষের ডালা হাতে দিল জননী কেমন। শূন্য খাঁচা শূন্য পাখি গেল উড়িয়া, মাগো তুমি বড়ই বেঈমান, দেখা দিলে না ও মা। শব্দ শুনেছ শুনেছ কি পেতে দয়ামা গিয়ে বেজে ওঠে আজ তুমি জননী বাড়ি চালু করে গেলে, রাত করে আসতে বিলম্ব হয় বলো না মা। আজ আমরা ৬-৬টি ভাই মারা যাই, আজ একটি বাড়িতে এসে দেখা দিলে না মা। মা প্রতিদিন আসি জলের ঘাটে জল নিতে, তবে আজ কেন ওই জলের ঢেউয়ের সাথে সাথে মধুর কণ্ঠে মা মা বলে ভেসে আসে? তবে কে? আমার পুত্রদের কোনো অমঙ্গল হয়েছে না? না, আমার পুত্রদের কোলে অন্ন দিয়ে আমি জল আনতে এসেছি বলে আমার মনটা খুবই কুকাইছে। আমি একটিবার আমার পুত্রদের কাছে ছুটে চলে যাব। ওরে জলের কোলে সে একটিবার বলে দে না, বলে দে না কেন এমন ভাবে মা মা বলে ভেসে আসে। ওরে আজ কেন রে ওই জলের কলসি ওই আমি শুনি মামা ভুলি রে জলের কলসি মামা বলে ওঠে রে, আজ কেন রে জলের কলসি। ছায়া ছেলে পান্তা দিয়ে আমি, ছায়া ছেলে পান্তা দিয়ে আমি পেলাম জলে ঘাটে। আজ কেন রে জলের ঢেউ মামা বলে ওঠে রে, আজ কেন রে জলের ঢেউ। দিগম্বর আমি আসছি বাবা, আমি আসছি। হরিহর ও বাবা দিগম্বর, এমন ভাবে মাটিতে পড়ে আছিস কেন বাবা? ও আমার আসতে দেরি হয়েছে বলে অভিমান হয়েছে মায়ের উপর, তাই না বাবা? একটিবার জল খাবি না বাবা? আয় না, আমি তোদের জন্য জল এনেছি বাবা। একে আমি এত রাত রাখছি, আমার ছেলেরা কেন সাড়া দিচ্ছে না? তাহলে আমার ছেলেরা ঘুমিয়ে পড়েছে না? না, আমি একবার কাছে গিয়ে দেখি আমার ছেলেরা কেন মেয়েটাকে সাড়া দিচ্ছে না। দিগম্বর, হরিহর, দিগম্বর।
একে আমি কাল রান্না করলাম, এই অন্যের সাথে বিষ ছিল আমি জানতে পারলাম না। সোনার বর্ণ সব নির্বর্ণ হয়ে গেছে। আমার পুত্ররা চিরতরে ঘুমিয়ে পড়েছে, আমাকে মা বলে ডাকছে না। আমি কেমন করে সহ্য করবো না। ও কি কাল রান্না ওই আমি রাঁধলাম রে, আমার মা চাঁদের জন্যে ও কি কাল রান্না রাঁধলাম রে, বাঁচাদের জন্যে কি কাল। ওই মাসি নাই রে সর্বনাশী, কি সর্বনাশ করে লো কি কাল রান্না রাঁধলাম রে, বাঁচাদের জন্যে কি কাল। আর হাসি হাসি ও কাল মাসি বললো আমার হাসি ওকে। কাল রান্না রাঁধলাম রে, বাঁচাদের জন্যে কি কাল। ওই রক্ষণ পূজা করে সনকা, গৃহের মঙ্গল হবে ওকে। কাল রান্না রাঁধলাম রে, বাঁচাদের জন্যে কি কাল। আমি রাজা এলে কি বলিব, দাও না আমার বলে ওকে। কাল রান্না রাঁধলাম রে, বাঁচাদের জন্যে কি কাল। নিশি প্রভাত হয়ে গেছে, আমাদের শিব পূজার সময় হয়ে গেছে। না না, আমি আর বিলম্ব করব না, আমি যাব আমার শিব মন্দিরে। আমি চললাম আমার শিব মন্দিরে। একই শুনতে পাই আমি, কেন শুনতে পাই কন্দনের ধ্বনি? এ তো আমার রানীর কণ্ঠস্বর। তাহলে কি আমার রানীর কোনো বিপদ হয়েছে? না না, আমি আর বিলম্ব করবো না, আমি যাবো আমার রানীর কাছে। আমি চললাম আমার রানীর কাছে। রানী কেন তোমার আলু থালু বেশ? কেন তোমার নয়নের বাড়ির ধারা? কোন অনর্থ ঘটিয়াছে? এই রাত মাসাদে? আমাদের 6 পুত্র মারা গিয়েছে। না, ওরে পুত্র, একবার কথা বল, একবার কে ভাই পিতা পিতা বলে না, একবার তুই আমার রানী, তুমি বলতে পারো রানী, তুমি বলতে পারো কেমন ভাবে আমার 6 পুত্র মারা গেল? কেমন ভাবে আমার 6 পুত্র আমাদের ছেড়ে চলে গেল? কেমন ভাবে আমার 6 পুত্র এই পৃথিবী ছেড়ে চলে গেল? এসেছিল এক নারী মাসির রূপ করি ধারণ, সে যা বলেছিল অরন্দন পূজা করতে, আর ওই অরন্দন পূজার পাতা খেয়ে মরিল মোর 6 পুত্র। কেন এমন ভুল করেছ? আমার না জানিয়ে কেন এই রাজপ্রাসাদে তুমি রন্ধন পূজা করেছ? ওই রন্ধন পূজাটা কি পূজা তুমি জানো? ওই রন্ধন পূজাটা হলো শয়তান মুড়ি মনসার পূজা। ভুল করেছ তুমি, এমন ভুল করেছো, আমার 6 পুত্র আমার এই রাজ্য ছেড়ে, আমাদের ছেড়ে, এই পৃথিবী ছেড়ে চিরজীবনের মতো হারিয়ে গেল গো, চিরজীবনের মতো হারিয়ে গেল, চিরজীবনের মতো। ওগো শেষ হয়ে গেছে
স্বপ্ন আমার হারিয়ে গেল ওই বুকে মানে নেই তো আগের মতো নেই তো আগের মতো শেষ হয়ে গেছে স্বপ্ন আমার হারিয়ে গেছে বুকের মানে নেই তো আগের মতো ঠাকুর নেই তো আগের মতো শেষ হয়ে গেছে স্বপ্ন আমার গেঁথেছিলাম কুসুমে মালা তোমারই উপহার সে মালায় হলো যে বৃথা হৃদয়ের বালু গেঁথেছিলাম কুসুম মালা তোমারই উপহার সে মালায় হলো যে বৃথা হৃদয়ের বালু দুনয়নে অশ্রুমর দুনয়নে অশ্রুমর ঝরে অবিরত নেই তো আগের মতো ওগো নেই তো আগের মতো শেষ হয়ে গেছে স্বপ্ন আমার বদলে গেছে বুকের মানিক নেই তো আগের মতো নেই তো আগের মতো ঠাকুর নেই তো আগের মতো ঠাকুর নেই তো আগের মতো কি হবে তুমি বলো না কেন তুমি কন্দন করছো এই শূন্য আকাশের নিচে তুমি যে আত্মনাদ করছো এই আত্মনাদের দাম কেউ দেবে না গো এই আত্মনাদের দাম কেউ দেবে না কেন তুমি বিলম্ব করছো যাও আমার শিব মন্দিরে অঞ্চলে প্রসারণ করে ভালো ও গো শিব শম্ভ আমার বুদ্ধটা তুমি ফিরিয়ে দাও আমার বুদ্ধটা তুমি ফিরিয়ে দাও আমার বুদ্ধটা তুমি ফিরিয়ে চললাম ওই পাথরের দেবতার কাছে বুক চিরে রক্ত দিয়ে প্রশ্ন করবো ওগো পাথরের দেবতা প্রতিটি প্রভাতে ফুল আর বেলপাতা গঙ্গা জল দিয়ে তোমাকে পূজা করেছি তবে কেন কেন আমার মৃত পুত্র দান করলে কেন অন্যের সাথে বিষ খাইয়ে তুমি রানে ভুল তুমি যে ভুল কথা বলছো তোমার মৃত সন্তান দেয়নি তুমি শিব শম্ভুর দোষ দিচ্ছ কিন্তু তুমি নিজেই দোষ করেছ তোমার প্রসব হবার সময় তুমি দেখেছিলে তোমার মৃত সন্তান হয়েছে কেন শিব শম্ভুর দোষ দিচ্ছ বলো কেন আমার শিব শম্ভুর তুমি দোষ দিচ্ছ কেন তুমি আমার শিব শম্ভুর দোষ দিচ্ছ নিজে হস্ত মেরেছ আমার ছয় পুত্রকে নিজে হস্ত মেরেছ অভাগিনী মায়ের কান্না কি কোনোদিন মোচন হবে না আমার পুত্র কি আমার কোলে ফিরে আসবে না আমাকে মা বলে রাখবে না কোনোদিন আসবে না তুমি যা ভুল করেছো কোনোদিন আসবে না কোনোদিন তোমায় মা বলে রাখবে না কোনোদিন আমায় পিতা বলে রাখবে না এই রাজপ্রাসাদ ছেড়ে আমাদের ছেড়ে এই পৃথিবী ছেড়ে তারা চিরজীবনের মতো হারিয়ে গেছে গো চিরজীবনের মতো তারা হারিয়ে চললাম শিব শম্ভুর মন্দিরে অঞ্চলে পেতে ভিক্ষা চেয়ে শিব শম্ভুর কাছে বলবো ওগো প্রভু
তুমি আমার 6টি পুত্রকে আমার মুখে ফিরিয়ে দাও। আমি তোর কিছু চাই না, বিলম্ব করো না গো। আমি চললাম। খোকারে! রানী, তুমি যে পাগল হয়ে গেছো রানী, তুমি যে পুত্র থেকে পাগল হয়ে গেছো রানী। একবার তুমি চাঁদ মুখে আমার পিতা পিতা বলে ডাক না রে বাবা, ডাক না। একবার তুই আমার পিতা পিতা বলে ডাক, একবার তুই আমার পিতা। কেন আমি কাঁদছি? আমি যদি কাঁদি তাহলে চাংমুড়ি মনসা পশ্চাৎ থেকে কষ্ট হয়ে আসবে। আমি কাঁদবো না, আমি কাঁদবো না, আমি কাঁদবো না, কাঁদবো না। দাঁড়ি পহর, তোমরা কোথায় আছো? এসো না, এসো না, এসো না আমার কাছে। মহারাজ ডাকছেন কেন মহারাজ? আমি কেন ডেকেছি বলুন মহারাজ। একবার তাকিয়ে দেখো না, একবার তাকিয়ে দেখো আমার ছাই পুত্র কেমন ভাবে পড়ে আছে। তারা যে তোমাদেরই ছেড়ে, আমায় ছেড়ে চিরজীবনের মতো হারিয়ে গেছে। কোনদিন তোমায় বলবেন না, কোনদিন তোমায় বলবে না ওগো কাকু আমায় খেতে দাও, কোনদিন বলবেন না ওগো কাকু আমায় চলো ঘোড়া ঘোড়া খেলাবে, কোনদিন বলবেন না, কোনদিন বলবে না তারা চিরজীবনের মতো হারিয়ে গেছে। তাই একটা কথা আমি তোমায় বলি, আমার এই ছয় পুত্রকে নিয়ে যাবে মহাশ্মশানে। মহাশ্মশানে নিয়ে গিয়ে চন্দন কাষ্ঠ দিয়ে করবে ওদের মুখ অগ্নি। কেমন করে নিয়ে যাবে জানো? পায়ে দড়ি মেরে টানতে টানতে নিয়ে যাবে, টানতে টানতে নিয়ে যাবে। দেখো দেখো সেই চাংমুড়ি মনসা, আমি কি ভয়, আমি কি ভয়ঙ্কর, আমি কি নির্মম, আমি কি হৃদয় হে। ওরে ভাই সাহেব, চুপচাপ পড়ে থাকলে হবে? চলো ভাই, এই চাঁদের 6 পুত্রকে নিয়ে যেতে হবে আমাদের সেই মহাশ্মশানে। তাই চলো, তাই চলো। বলো হরি, হরি বল হরি, বলো হরি, হরি বল হরি, বলো হরি, হরি বল হরি। বলো হরি, হরি বল হরি। বলে কৃষ্ণ নামে আছি যেন ঝরে, আজ কত পাপী তোরে গেল, আমরা যে অভাগা আছি।